মেঘালয় ভ্রমণের তৃতীয় দিনে আমরা আজকে চলেছি চেরাপুঞ্জির উদ্দেশ্যে, যেটি মেঘালয় থেকে 54 কিলোমিটার দূরত্বে অবস্থিত। চেরাপুঞ্জি মেঘালয় রাজ্যের ইস্ট খাসি হিলের একটি অঞ্চল। ঘন সবুজ উপত্যকা, জীবন্ত ঝর্ণা ও আরও অনেক প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে রয়েছে চেরাপুঞ্জির আনাচে কানাচে। আমরা একদম ভোরে সকালবেলা শিলং থেকে বেরিয়েছি, ডাউকি হয়ে এখন অনেক রাতে এসে পৌঁছেছি চেরাপুঞ্জিতে। কালকে আমরা সারাদিন চেরাপুঞ্জিতে ঘুরবো, প্রচুর এনজয় করব। আপনারাও থাকবেন আমার সাথে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ও হ্যাঁ, ভিডিওটা শেষে একটা দারুণ সুন্দর অফবিট ডেস্টিনেশন রইল চেরাপুঞ্জির, শুধুমাত্র আপনাদের জন্য, মিস করবেন না। গতকাল রাতে আমরা চেরাপুঞ্জিতে এসে পৌঁছেছিলাম। এর স্থানীয় নাম হলো সোরা। আমরা এখানে এসে উঠেছি হোটেল ক্যানিফারাস রিসর্টে। এই হোটেলের ঘর ভাড়া বেশ রিজনেবল। আমি এই হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। চেরাপুঞ্জি ভ্রমণের আমাদের প্রথম গন্তব্য মকডক ভ্যালি। দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে। মকডক ভ্যালি দেখে আমরা নেক্সট গেলাম চেরাপুঞ্জির ইকো পার্ক। এই ইকো পার্কটি অপূর্ব সুন্দর। এর রক্ষণাবেক্ষণ করে মেঘালয় সরকার। এই পার্কের মধ্যে দিয়ে একটি জলধারা বয়ে গেছে, যেখান থেকেই তৈরি হয় 7 সিস্টার ওয়াটারফল। এই সেই জলধারা যেটা নিচে নেমে যাচ্ছে এবং তৈরি করছে 7 সিস্টার ওয়াটারফল। নিচের দিকে তাকিয়ে দেখুন একবার, কি অপূর্ব সুন্দর দৃশ্য। আর এই হলো সেই বিখ্যাত 7 সিস্টার ওয়াটারফল। সেভেন সিস্টার ওয়াটারফল দেখে আমাদের পরবর্তী গন্তব্যস্থল হলো মawsmai কেভ। দারুণ সুন্দর এই গুহাটি। এই গুহাটির ভেতরে একটি ছোট্ট জলরাশি রয়েছে। মawsmai কেভ দেখা শেষ করে আমরা লাঞ্চ করে নিলাম। লাঞ্চের পরে দেখতে গেলাম nohkalikai ওয়াটারফল। এটি হলো ভারতবর্ষের সর্বোচ্চ ওয়াটারফল। এর উচ্চতা হচ্ছে 1115 ফিট।
নৌকালিকায় ওয়াটারফল দেখা শেষ করে আমরা নেক্সট গেলাম ডায়াথলেন ওয়াটারফল দেখতে। এটিও চেরাপুঞ্জির একটি জনপ্রিয় জলপ্রপাত। ডায়াথলেন ওয়াটারফল দেখা শেষ করে চলে এলাম অফ বিট চেরাপুঞ্জির একটি অসাধারণ জায়গায়, যেটার কথা ভিডিওর প্রথমে আপনাদেরকে বলছিলাম। এই জায়গাটির নাম হচ্ছে গার্ডেন অফ কেভস। আশা করছি আমার সাথে সাথে আপনাদেরও এই গার্ডেন অফ কেভস ভীষণ ভালো লাগছে। এই গার্ডেন অফ কেভসই ছিল আমাদের চেরাপুঞ্জি ভ্রমণের শেষ ডেস্টিনেশন। আমাদের সাইট সিন শেষ করে আমরা রাত্রে হোটেলে ফিরে যাই এবং পরের দিন সকালে গাড়ি ধরে সোজা গুয়াহাটি চলে যাই। তো আশা করছি আমার এই নর্থ ইস্ট ভ্রমণের সমস্ত পর্ব আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।